সরি ফ্রেন্ডস, আগের ভিডিওটা টেকনিক্যাল কারণে কেটে গেছিলো। তো 6টা মতো লাইন হয়েছিল, তারপর থেকে আমি স্টার্ট করছি। হ্যাঁ, ব্লাস্টফুল হিপোক্রিন এটা বলছিলাম। তো হিপোক্রিন বলতে হেলিকন, মাউন্ট হেলিকন, এটা একটা অ্যাকচুয়ালি একটা মিথোলজিক্যাল একটা কনসেপ্ট রয়েছে, যেখানে হিপোক্রিন হচ্ছে একটা ফাউন্টেন, যেখানে মাউন্ট হেলিকনে রয়েছে সেই ফাউন্টেনটা, যেখানে যে মিউস আছে, 9টা মিউস, তারা স্নান করে। এবং তারা সেটা গাইড করে, মানে গার্ড দেয়। হ্যাঁ, তো আবার এটা আমরা জানি, আমরা যেমন সরস্বতী হচ্ছে আমাদের বিদ্যার দেবী, মিউসও হচ্ছে কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিতে ওরকম আর কি, ঠিক আছে, বিদ্যার দেবী। তো কবি সেখান থেকে একটা পোয়েটিক যে ইন্সপিরেশন সেটা তিনি নিতে চান সেখান থেকে, ঠিক আছে। এই পান করতে করতে যে এই ওয়ার্ম সাউথ বা সাউদার্ন যে কান্ট্রিজ ইউরোপে, সেখানকার যে ওয়াইন সেটা পান করতে করতে তিনি কী করছেন, পোয়েটিক ইন্সপিরেশনও নিচ্ছেন। উইথ বিডেড বাবলস উইঙ্কিং অ্যাট দ্য ব্রিম। বিডেড বাবলস উইঙ্কিং অ্যাট দ্য ব্রিম, ব্রিম মানে হচ্ছে এজ, ঠিক আছে, এজ মানে একদম কানাই কানাই। ওই যে বলেছে বিকার ফুল অফ ওয়ার্ম সাউথ, ফুল, কবি কিন্তু একটু আধটুতে চলবে না, একদম ফুল সব কিছু। মানে কবি অ্যাকচুয়ালি তার লাইফের যে এত সাফারিং না, এত ওরি, হ্যাঁ, এগুলো থেকে এতটাই মানে তিনি কী বলবো, মানে ব্যথিত, যে তিনি থাকতেই চান না এই রিয়েল যে ওয়ার্ল্ড, সেখান থেকে সম্পূর্ণরূপে। আর হ্যাঁ, ওয়াইন যদি পান করে, একটু একটু পান করে একটু নেশা লাগবে, তাই না? সেখান থেকে তো তিনি একদম ফরগেট, সব কিছু ওই যে লেথে নদী তিনি পার করছেন বা ডুব দিচ্ছেন, সেখানে সব কিছু ভুলে যাচ্ছেন। তো একটু ওয়াইন পান করলে তো সেটা আসবে না। তিনি তাই কবি অনেক পান করতে চান, ঠিক আছে, যাতে মানে তিনি সব কিছু ভুলে যেতে চান, এই ওয়ার্ল্ড থেকে সব কিছু ভুলে যেতে চান। ওয়াইন পান করলে যেমন মানুষ ইনটক্সিকেটেড হয়ে যায় এবং মানে জ্ঞান হারিয়ে ফেলে, মানে একটা কাজ করে না, ঠিক আছে, সে অন্য জগতে চলে যায়, ঠিক এই সেন্সে। তো কবিও তাই কিন্তু একদম ফুল পান করতে চান, ফুল বিকার তিনি পান করতে চান। হ্যাঁ, এবং কানায় কানায়, ব্রিম মানে হচ্ছে এজ, এবং কানায় কি দেখো, বিডেড বাবলস উইঙ্কিং, মানে বিডেড বাবলস মানে কি, আমরা যখন দেখবে ওয়াইন যদি নাও দেখে থাকো, তোমরা কোল্ড ড্রিঙ্কস দেখেছো, যে কোল্ড ড্রিঙ্কস যখন তুমি একটা পাত্রে ঢালো, একটা গ্লাসে, তখন দেখবে বাবেল তৈরি হয়, ঠিক আছে, বুদবুদ তৈরি হয়, ওটাই হচ্ছে বিডেড বাবলস, ঠিক আছে। উইঙ্কিং মানে আমরা চোখের পাতা যেমন বা চোখের পলক ফেলি বলি না আমরা, তো ঠিক সেরকমই আর কি, ওটা উইঙ্ক করছে, অর্থাৎ কিছু এক মানে 1-2 সেকেন্ডের মধ্যে সেটা ডিসঅ্যাপিয়ার হয়ে যাচ্ছে, যখন ঢালছে তখন ডিসঅ্যাপিয়ার হয়ে যাচ্ছে সাথে সাথেই, সেটাকেই বলছে উইঙ্কিং। চোখের পাতা যেমন ফেলি আমরা, সেরকম একটা মেটাফোর ইউজ করছেন কবি এখানে। অ্যান্ড পার্পেল স্টেইন মাউথ, ঠিক আছে, পার্পেল, একটা পার্পেল কালার, স্টেইন মানে হচ্ছে কালার, ঠিক আছে, মাউথ, অর্থাৎ আমরা দেখবে যখন পান খায় মানুষ অনেকে, তখন দেখবে মুখটা লাল হয়ে যায়, ঠিক এই ওয়াইন পান করলেও মুখের ভিতরটা একটু পার্পেল, মানে একটু রেডিশ ব্লু কালার একটু হয়ে যায়, সেটার কথাই কবি বলছেন, মানে তিনি অনুভব করছেন সেটা। দ্যাট আই মাই ড্রিম, হ্যাঁ, সেটা আমি পান করব। অ্যান্ড লিভ দ্য ওয়ার্ল্ড আনসিন, এবং এই যে ওয়ার্ল্ড, এই যে মেটেরিয়াল ওয়ার্ল্ড, সেটা থেকে আমি ডিসঅ্যাপিয়ার করে যাব, আনসিন। অ্যান্ড উইথ দি, এবং উইথ দি মানে দি অর্থাৎ ইউ, এবং তোমার সাথে ফেড অ্যাওয়ে, আমি হারিয়ে যাব, ইন দ্য ফরেস্ট ডিম, অর্থাৎ ডিম ফরেস্টে, গভীর জঙ্গলে, যেখানে আলো আঁধারি মুহূর্ত, সেই সময় আমি ডিসঅ্যাপিয়ার করব, এখান থেকে আমি ফেড অ্যাওয়ে মানে পালিয়ে যাব, আমি হারিয়ে যাব। ডিম মানে হচ্ছে দেখবে একটু আলো আঁধারি, যেমন আমাদের পূর্ণিমার রাতে চাঁদের আলোটা যেমন পড়ে, একটা ডিম লাইট, এখন তো এলইডি লাইটও ডিম লাইট হয়ে গেছে, সবই স্মার্ট লাইট, এলইডি, স্মার্ট এলইডি, তো সেরকম আর কি। তো নেক্সট দেখো, তাহলে কবি এখানে আমরা দেখতে পেলাম সেকেন্ড স্ট্যান্ডাতে কি, প্রথম স্ট্যান্ডাতে তো বলেছি কন্ট্রাস্ট করেছেন তার নিজের লাইফের সাথে নাইটিঙ্গেলের লাইফ। সেকেন্ড স্ট্যান্ডাতে কবি কী করছেন, এসকেপ করতে চাইছেন তার নিজের যে মেটেরিয়াল লাইফ সেখান থেকে, এবং তার মাধ্যমটা কি, ওয়াইন পান করতে চাইছেন, এবং ওয়াইনের মাধ্যমে তিনি ইনটক্সিকেটেড হয়ে যেতে চান, এবং তিনি হারিয়ে যেতে চান এই জগৎ থেকে, এবং কিছুক্ষণের জন্য সব কিছু ভুলে যেতে চান। সেকেন্ড স্ট্যান্ডাতে দেখো কি বলছে, ফেড ফার অ্যাওয়ে। তাহলে আগের স্ট্যান্ডাতে আমরা দেখেছি শেষ করছেন কি দিয়ে,
দ্য ফেড অ্যাওয়ে, তিনি হারিয়ে যেতে চান। তিনি আবার থার্ড স্ট্যান্ডার যেটা, সেটাও শুরুই করছেন ফেড ফার অ্যাওয়ে, অর্থাৎ তিনি ফেড ফার অ্যাওয়ে, তিনি অনেক দূরে হারিয়ে যেতে চান। ডিজলভ মানে ডিসঅ্যাপিয়ার হয়ে যেতে চান। তিনি বারবার দেখো ফেড অ্যাওয়ে, ফেড ফার অ্যাওয়ে, ডিজলভ, এগুলো কেন বলছেন? তিনি জোর দিতে চান তার লাইফে এতটাই মিজারি, এতটাই ওরিনেস, এতটাই সাফারিং, তিনি জোর দিয়ে বলছেন আমি হারিয়ে যেতে চাই। অ্যান্ড কোয়াইট ফরগেট, কোয়াইট ফরগেট মানে কি? কমপ্লিটলি ফরগেট। কোয়াইট মানে হচ্ছে কমপ্লিট, QUITE, কোয়াইট মানে হচ্ছে কমপ্লিট, QUIT যেটা কুইট, সেটা মানে হচ্ছে লেভ, যেটা আমরা বলি না কুইট ইন্ডিয়া মুভমেন্ট, ভারত ছাড়ো আন্দোলন। আর একটা হয় QUIET, কোয়াইট, এটা মানে হচ্ছে কামনেস, ঠিক আছে? তো এখানে বলছে কোয়াইট, অর্থাৎ এখানে কমপ্লিট সেন্স, ঠিক আছে? কমপ্লিট, তিনি মানে সম্পূর্ণরূপে তিনি ভুলে যেতে চান এবং হারিয়ে যেতে চান। হোয়াট দাও, হ্যাঁ, যেমন করে, কি বলছে দেখো, অ্যামং দ্য লিভস হ্যাজ নেভার নোন, যেমন করে, হোয়াট দাও, দাও মানে হচ্ছে ইউ, যেমন করে তুমি কি করো, দ্য লিভস হ্যাজেন্ট নেভার নোন। দেখো এখানে কিন্তু একটা লাইটোটুইস কবি ব্যবহার করছেন, একটা ফিগার্স অফ স্পিচ, দুটো নেগেটিভ ওয়ার্ডকে তিনি পাশাপাশি রেখে একটা পজিটিভ সেন্স ক্রিয়েট করতে চাইছেন। এখানে কবি বলতেই পারতেন দ্য লিভস হ্যাজ নোন, ঠিক আছে, যে তুমি যেমনভাবে একটি পাতা থেকে আরেকটি পাতা বা একটি ডাল থেকে আরেকটি ডালে উড়ে যাও, তখন তুমি মনে রাখো না যে প্রিভিয়াস, তার আগের যে ডালে বসেছিলে তার কথা তুমি মনে রাখো না। ঠিক সেরকমভাবেই আমি এই ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড থেকে ইমাজিনারি ওয়ার্ল্ড বা ওয়ার্ল্ড অফ দ্য নাইটিঙ্গেলে আমি মুভ করতে চাই, সেটাও যেন আমি একদম সম্পূর্ণরূপে আগের যে ওয়ার্ল্ড সেটাকে আমি ভুলে যেতে চাই। তাহলে নেক্সট দেখো, দ্য ওয়েরিনেস, দ্য ফিভার অ্যান্ড দ্য ফ্রেট। তাহলে এই লাইনটা অ্যাকচুয়ালি একটা ক্লাইম্যাক্সের একটা এক্সাম্পল, একটা ফিগার অফ স্পিচ হচ্ছে ক্লাইম্যাক্স। দেখো, দ্য ওয়েরিনেস, দ্য ফিভার অ্যান্ড দ্য ফ্রেট, মানুষ যখন মারা যায় না, তার আগে কি হয়, মানুষ প্রথমে তো একটা নামনেস সে ফিল করে, অর্থাৎ একটা সেন্সলেসনেস, তার যেন সেন্সগুলো, যে ইন্দ্রিয়গুলো আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দেয়। তারপর সে রোগ জ্বালায় পড়ে, এই যে ফিভার কথাটা বলছে, রোগ জ্বালায় পড়ে যায়, সে বিছানায় পড়ে যায়, যেটাকে আমরা বলি। অ্যান্ড দ্য ফ্রেট, এবং সে আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়, মানে সে মারা যায়। এই ফ্রেট ওয়ার্ডটা আমি বারবার পাবো পরবর্তীকালেও, এই স্ট্যান্ডাতেও আছে ফ্রেট, মারা যাওয়া বা ক্ষয়ে যাওয়া। তো এটা একটা ভালো ক্লাইম্যাক্সের এক্সাম্পল। হিয়ার হোয়ার মেন সিট অ্যান্ড হিয়ার ইচ আদার গ্রোন। এখানে কি হয়, যে এখানে বলতে মানুষ মানে এই যে পার্থিব জগতের কথা বলা হচ্ছে, হ্যাঁ, কবি এখানে পার্থিব জগতের কথা বলছে, যে এখানে মানুষ কি করে, একে অপরের কাছে নিজেদের লাইফে যে যে সাফারিং, সেগুলো শেয়ার করে। অর্থাৎ আমি একজনের কাছে শেয়ার করছি আমার লাইফে এই চলছে, এত প্রবলেম, এত ট্রাভেল, এত সাফারিং, সে যাকে বলছে সে আবার তার লাইফে এগুলো আমাকে বলে। তার ফলে কি হয়, আমার যে লাইফে যে মিজারি না, সেটা গ্রোন মানে এখানে এক্সট্রিম মিজারির কথা বলেছে, সেটা এক্সট্রিমে পৌঁছে যায়। হুইর প্যালসি সেক্স আ ফিউ স্যাড লাস্ট গ্রে হেয়ার, হুইর এ প্যালসি সেক্স আ ফিউ, প্যালসি মানে হচ্ছে যেটা আমরা বলি কী বলবো, প্যারালাইসিস যেটা বলি না আমরা, যেটা মানুষ চলতে পারে না, কিছু মানুষ তো প্যালসি হয়ে যায়, মানে প্যারালাইজ হয়ে যায়। স্যাড লাস্ট গ্রে হেয়ার, তাহলে যারা বৃদ্ধ হয়, গ্রে হেয়ার্স মানে এখানে ওল্ড এজের কথা বলা হচ্ছে, যারা বৃদ্ধ হয় বা যাদের প্যালসিস সেক, যারা প্যারালাইসিসও হয়ে যায়, তাদের লাইফে মিজারিটা কেমন, তাদের লাইফে মিজারিটা হচ্ছে চূড়ান্ত, কেননা তারা জেনে গেছে আমরা কিছুদিনই আছি পৃথিবীতে। তাহলে তাদের যে লাইফের যে একটা মানে দুশ্চিন্তা, যে আর কয়েকটা দিনই বাঁচবো, তার মধ্যে এই যে এত কিছু মানে সাফারিং, সেটার কথাই কবি কিন্তু এখানে বলছে স্যাড ওয়ার্ডটা দিয়ে, হ্যাঁ। হোয়ার ইউথ গ্রোস পেল, যেখানে ইউথ মানে ইয়াং ম্যান যারা, তারা গ্রোস পেল, তারা ফ্যাকাশে হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায় মানে ব্লাডলেসনেস, তাদের মধ্যে রক্তাল্পতা দেখা যায়। অর্থাৎ এখানে দেখবে মানুষ শরীরে যখন রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, তখন হিমোগ্লোবিন অ্যাকচুয়ালি রক্তকে লাল করে আমরা জানি। তো কী হয়, হিমোগ্লোবিনের পরিমাণ কম হয়ে গেলে তখন
ফ্যাকাসে হয়ে যায় শরীর একটু। অ্যান্ড স্পেক্টার থিন, স্পেক্টার থিন মানে হচ্ছে এটা একটা মেটাফোর, ঠিক আছে। অ্যাজ থিন অ্যাজ স্পেক্টার, ঠিক আছে, মানে স্পেক্টার যেমন পাতলা হয়, সরু হয়, ঠিক সেরকমই থিন। আবার স্পেক্টার মানে ভূতও কিন্তু হয়, ঠিক আছে, মানে ভূতের মতো লাগে যখন ইয়াং ম্যান যখন মানে ফ্যাকাসে হয়ে যায়, রুগা পাতলা হয়ে যায়, তোমার সাথে ভূতের মতো লাগে অ্যান্ড ডাইস, এবং মারা যায়। এখানে কিন্তু কবি অ্যাকচুয়ালি এই লাইনটার মাধ্যমে তার যে ভাই টম, কিটসের ভাই, সে অ্যাকচুয়ালি টিউবারক্লোসিসে কিন্তু মারা যায়, টিবি রোগ বা যক্ষা রোগে কিন্তু মারা যায়। এই যে ফ্রেট ওয়ার্ডটা না, এটা মানে যক্ষা, এখানে যক্ষার কথা বলা হচ্ছে অ্যাকচুয়ালি, এখানেও তাই। স্পেক্টার থিন, হ্যাঁ, গ্রোস পেল, এটা অ্যাকচুয়ালি কিন্তু যক্ষার লক্ষণ, ঠিক আছে। তার ভাই যে টম, সে কিন্তু যক্ষা রোগেই মারা যায়। এবং কবিরও কিন্তু সিমটম যক্ষার, হ্যাঁ, সেটাও কিন্তু তখন সে শুরু হয়ে যায় দেখা দিতে, হ্যাঁ। তো কবি কিন্তু এখানে তার ভাইয়ের প্রসঙ্গ আনছেন। দেখো কি হচ্ছে না, তাহলে যক্ষা রোগে কী হয় দেখো, এই যে ফ্যাকাসে হয়ে যায়, খুব রোগা হয়ে যায়, ক্ষয়রোগ, ওই যে বললাম যক্ষার আরেকটা রোগ হচ্ছে ক্ষয়রোগ বলা হয়, সে পাতলা হয়ে যায় এবং সে আস্তে আস্তে কিন্তু সে মারা যায়। হোয়ার বাট টু থিঙ্ক ইজ টু বি ফুল অফ সরো অ্যান্ড লেডেন আইড ডিসপেয়ার্স। হোয়ার যেখানে, বাট মানে অনলি, এ ম্যান অনলি ক্যান থিঙ্ক, সে যখন শুধু ভাবতে পারে, যেমন ভাবে না যখন, তখন কি হয় দেখো, তার আইট লেডেন হয়ে যায়। লেডেন আইট মানে কি, বলি না আমরা চোখ ভারাক্রান্ত হয়ে যায়, সেটাকেই বলছে লেডেন আইট। লেড হচ্ছে একটা ধাতু, জানি এটা ওজন, হ্যাঁ, এবং আয় মানে চোখের ওজন বেড়ে যায়, অর্থাৎ ওই যে বললাম ভারাক্রান্ত হয়ে যায়, যখন মানুষ প্রচণ্ড চিন্তা করে চোখ ফুলে যায়, সেটার কথাই বলা যাচ্ছে, হতাশায় চোখ ফুলে যায়, হ্যাঁ। তখন যখন সে ভাবে তার লাইফের এই যে দুঃখের কথা, হ্যাঁ, এই মিজারির কথা। হোয়ার বিউটি ক্যান নট কিপ হার লাস্টারাস আইজ, তাহলে যেখানে বিউটি, কি বিউটি ক্যানট কিপ হার, হার ওয়ার্ডটা দিয়ে কবি এখানে অ্যাকচুয়ালি একটা রিলেশনশিপে যে বিলাভেড তার কথা বলছে, ঠিক আছে। যে লেডি হয় তাকে বিলাভেড বলা হয়, এবং যে মেল হয় তাকে কী বলা হয়, লাভার বলা হয়, ঠিক আছে। তাহলে একটা বয়স পর্যন্ত, বয়স অবধি তো মানে বিউটি মানে যে একটা বিলাভেড, সে তার সৌন্দর্যটাকেও ধরে রাখতে পারে না, তাহলে সৌন্দর্যটাও কিন্তু শর্ট লিভড, সেটাও কিন্তু খুব ক্ষণস্থায়ী, পার্মানেন্ট নয়, ঠিক আছে। কারণ এই যে বলছে লাস্টারাস আইস, তার চোখ মানে একটা ইয়াং যখন একটা বিলাভেড, তখন তার যে একটা চোখের মধ্যে একটা যে চার্মনেস, একটা যে বিউটি, হ্যাঁ, আস্তে আস্তে যখন বয়স হয় তখন কিন্তু তার চোখের নিচে কালি পড়ে যায়, একটা মানে সেই যে চার্মনেসটা আস্তে আস্তে কিন্তু ক্ষয় হয়ে যায়, চলে যায়, ঠিক আছে। অর নিউ লাভ পাইন অ্যাট দেম বিয়ন্ড টুমরো, তাহলে নিউ লাভ পাইন মানে কি বলতে চাইছেন এখানে, পাইন মানে ওই একই, ওই ফ্রেট মানে ক্ষয়ে যাওয়া, ঠিক আছে, মানে এখানে ব্রেকআপ হয়ে যাওয়া অ্যাকচুয়ালি। তাহলে নিউ লাভ পাইন অর্থাৎ নতুন যে একটা রিলেশনশিপ শুরু হয়, সেটা একদিনও টেকে না, দেখো বিয়ন্ড টুমরো মানে কাল অবধিও যায় না, এতটাই শর্ট লিভ। তাহলে মানে একটা যে রিলেশনশিপ, সেটাও বেশি দিন টেকে না, সেটাও শর্ট লিভ, একটা বিউটি সেটাও শর্ট লিভ। তাই এই যে মানে কবি কিটস এখানে যে পার্থিব জগতের যত রকমের প্রবলেম হয়, এই স্ট্যান্ডার মাধ্যমে তিনি সেগুলো তুলে ধরেছেন, একটা রিলেশনশিপ থেকেও দেখিয়েছেন, একটা সাধারণ মানুষ সেটাতেও তিনি দেখিয়েছেন। তিনি আরও কি দেখিয়েছেন, কীভাবে মানুষের শারীরিক মানে ক্ষয় আসে আর কি, তো সেটা তিনি দেখেছেন। তার জন্যই কিন্তু কী চান কবি, কিন্তু এই যে নাইটিঙ্গেলের জগৎ, সেটা থেকে কিন্তু তিনি এস্কেপ করতে চান। তাহলে আমরা প্রথম স্ট্যান্ডাতে তো দেখেছি বিবরণ দিয়েছেন কবি নিজের এবং নাইটিঙ্গেলের একটা কন্ট্রাস্ট। সেকেন্ড স্ট্যান্ডাতে দেখলাম তিনি ড্রিঙ্ক বা ওয়াইন পান করে তিনি এই জগৎ থেকে, পার্থিব জগৎ থেকে নাইটিঙ্গেলের জগতে যেতে চাইছেন। কেন যেতে চাইছেন তার কারণ তিনি থার্ড স্ট্যান্ডাতে বলছেন, মানে কোথা থেকে তিনি চলে যেতে চাইছেন, এই যে ওয়েরিনেস, ফিভার অ্যান্ড ফ্রেট, এটা থেকে তিনি চলে যেতে চাইছেন। তো থার্ড স্ট্যান্ডার তো এখানেই কমপ্লিট হলো। আর থার্ড স্ট্যান্ডাতে বিশেষ করে দেখানো হয়েছে যে লাইফের যে মিজারিগুলো,
লাইফের যে প্রবলেমগুলো বিশেষ করে। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর পরে আর দুটো ভিডিও ম্যাক্সিমাম হয়তো হবে, দুটো ভিডিওর মধ্যে চেষ্টা করবো কমপ্লিট করার। একটু ভিডিওগুলো যদি খুব ছোটোর মধ্যে হচ্ছে, আর একটু টাইম পেলে আরও ভালো হয়। তো যাই হোক, যদি তোমাদের আরও কিছু জানার থাকে তোমরা কমেন্ট করতে পারো। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। থ্যাংক ইউ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।